নমস্কার বন্ধুগণ, আমি রনি। আজকের আলোচ্য বিষয় হলো ভারতবর্ষের বৃহত্তম পরিবহন ব্যবস্থা রেলপথ। বিশ্বের বৃহত্তম ও ব্যস্ততম পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম হল ভারতবর্ষের রেল পরিবহন ব্যবস্থা। 1832 সালে ভারতবর্ষে রেল পরিষেবা চালুর পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এক দশক ধরেও তার কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। এর ফলে 1844 সালে তৎকালীন গভর্নর জেনারেল লর্ড হার্ডিঞ্জ রেলপথ স্থাপনের অনুমোদন দেন বেসরকারি সংস্থাগুলিকে। রুরকিতে স্থানীয় একটি খাল নির্মাণ কার্যের মালপত্র আনা নেওয়ার উদ্দেশ্যে 1851 সালে 22শে ডিসেম্বর ভারতবর্ষে প্রথম পণ্যবাহী রেল পরিষেবা চালু হয়। এরপর প্রায় দেড় দশক বাদে 1853 সালের 16ই এপ্রিল লর্ড ডালহৌসির আমলে মুম্বাইয়ের বোরি বন্দর থেকে থানে পর্যন্ত যাত্রীবাহী রেল পরিষেবা চালু হয়। সাহিব, সিন্ধু ও সুলতান নামক তিনটি লোকোমোটিভ চালিত রেল পরিষেবা সর্বপ্রথম শুরু হয়। 34 কিলোমিটার পথ জুড়ে 400 জন যাত্রী নিয়ে ভারতীয় রেল সর্বপ্রথম যাত্রা শুরু করেছিল। 1860 সালে রেলপথের দৈর্ঘ্য বেড়ে দাঁড়ায় 1349 কিলোমিটার। 1880 সালে তা বেড়ে দাঁড়ায় 25,495 কিলোমিটারে। বর্তমানে ভারতবর্ষের রেলপথের দৈর্ঘ্য 1,15,000 কিলোমিটার। ভারতবর্ষের রেলওয়ে হেডকোয়ার্টার নয়াদিল্লি। ইতিমধ্যেই আমরা শিয়ালদহ স্টেশনের ভিডিও চিত্র তুলে ধরেছি। শিয়ালদহ স্টেশন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ব্যস্ততম ও বৃহত্তম স্টেশনগুলির মধ্যে অন্যতম। একে একে আমরা সিঁড়ি ভেঙে উঠে চলেছি বিভিন্ন স্তরের বিশ্রামাগারের উদ্দেশ্যে। নিরাপত্তা বলয়ে বেষ্টিত স্টেশন চত্বর যাত্রীর আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলার জন্য যথেষ্ট। আবর্জনা মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন চত্বর যাত্রীর যাত্রাকে পবিত্রতার সঙ্গে আনন্দমুখর করে তোলে। ভিডিও চিত্রটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না নিত্য নতুন আপডেটের জন্য। ধন্যবাদ।